আল্লাহর সৃষ্টি এই পাখিগুলোর বাসা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। নাম্বার 1, শ্যালো বার্ড। এই পাখিটি কাঠি দিয়ে নয় বরঞ্চ কাদামাটি দিয়ে তার বাসা বানায়। গরমে ঠান্ডা আর ঠান্ডার সময় গরম থাকে এই পাখিটির বাসা। বানানো কমপ্লিট হয়ে গেলে ছোট্ট একটা ছিদ্র রাখে নিজে আসা যাওয়া করার জন্য। নাম্বার 2, অবাক তো এখন হবেন যখন কোনো মাইগ্রেটি পাখি জঙ্গলি মহিষের মাথায় বাসা বানিয়ে ফেলে। নাম্বার 3 তে রয়েছে পেন্ডোলিন টিট বার্ড। এই পাখিটির বাসার কারিগরি দেখে বড় বড় ইঞ্জিনিয়াররাও অবাক। এক বাসার ভিতরে দুইটা কামরা থাকে, একটাতে থাকে তার ডিম আর অন্যটা থাকে ফাঁকা। যখন সে বাসায় থাকে না, একটি দরজা থাকে বন্ধ আর বাকি দরজাটি খোলা থাকে শিকারীর জন্য। শিকারী অথবা সাপ ঢুকলে তার বাসায় কিছুই খুঁজে পায় না। নিশ্চয়ই আল্লাহ উত্তম সৃষ্টিকর্তা।